হ্যালো ফ্রেন্ড, আশা করি সকলেই ভালো আছেন। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভিডিওটি কি হচ্ছে তোমরা থাম্বনেল টাইটেল নিয়ে বুঝে গেছো। তো চলো বেশি দেরি না করে আমরা ভিডিওটা শুরু করছি। চলো, এটা হচ্ছে ব্রেক, এটা হচ্ছে টাঙ্কি, এটা হচ্ছে গিয়ার বক্স, এটা হচ্ছে ইঞ্জিন, এটি হচ্ছে সেদিকে সামনের চাকা আর এদিকে হচ্ছে পেছনের চাকা। তো এখানে আমরা এই গাড়িটিতে প্রাইমার রং করেছি। তো এটি হচ্ছে টাঙ্কি। তো এখানে সব রঙগুলো উঠে গেছে, আমরা হলুদ রং করেছিলাম। আর আমরা এই ইঞ্জিনটাতে রং করব, এই ট্রলিটাতে রং করব, সব গাড়িগুলো আমরা ভালোভাবে রং করব। তো চলো, আমরা মহিন্দ্রা ট্র্যাক্টরটার সঙ্গে আইচার ট্র্যাক্টরটা টেনে দেখাবো এবং চালিয়েও দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব ভালো লাগবে।